আমাদের এই মহাবিশ্বে নানান ধরনের প্রাণী জগতের বাস। কিছু প্রাণী স্বাধীনভাবে গভীর জঙ্গলে বিচরণ করে, যাদের রয়েছে নিজেদের বুদ্ধিমত্তা তৈরি করার নিজ নিজ আবাসস্থল। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এমন একটি প্রাণী যার বিচরণ ডাঙায়, কিন্তু সে তার আবাসস্থল নির্মাণ করেছে গাছের ডালে। আজ জানাবো এমন এক মজার তথ্য। চলুন শুরু করা যাক আমাদের ফ্যামিলি টিভির আরেকটি নতুন এপিসোড। বাঘ একটি মাংসাশী হিংস্র বনের পশু। শিকার ধরে খাদ্য খাওয়াই যার একমাত্র কাজ। জঙ্গলের গহীনে তাদেরকে খুঁজে পাওয়া যায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, বাঘ যখন মাটি ছেড়ে গাছের মগডালে বাসা বাঁধে তখন কেমন লাগবে। হ্যাঁ দর্শক, সম্প্রতি আফ্রিকার একটি উদ্যানে এমন একটি ঘটনা ঘটেছে। একটি বাঘের বাসা ক্যামেরাবন্দি করেছেন রাশিয়ার আলোকচিত্রী জুলিয়া সুন্দরকোট। জুলিয়া এই উদ্যানে বিভিন্ন গাছপালার পানির ছবি তুলছিলেন। হঠাৎ গাছের মগডালে পাখির বাসার মতো মস্ত বড় একটি বাসা দেখতে পেলেন এবং তিনি সেটি মুহূর্তে ক্যামেরাবন্দি করলেন। ছবিটি ক্যামেরাবন্দি করার পর তিনি সেটিকে জুম করে দেখলেন যে তার ভিতর পাখি নয়, বরং বাসাটির মধ্যে মস্ত বড় একটি বাঘ বসে আছে এবং তিনি কখনোই এই দৃশ্যটি দেখার জন্য প্রস্তুত ছিলেন না। তিনি সেই দৃশ্যটি দেখে আঁতকে উঠলেন। এরপর তিনি এই উদ্যানে আরও বেশ কয়েকটি গাছে বাঘের বাসা খুঁজে পান, যা রীতিমতো সারা দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে দেয়। হ্যাঁ প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।